হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরেকবার আপনাদেরকে স্বাগত B2U নিউজ চ্যানেলে। বর্তমান সময়ে ফ্রিজ আমাদের জীবনের দৈনন্দিন একটি অতি প্রয়োজনীয় জিনিস। বাড়িতে একটি ফ্রিজ থাকার প্রয়োজনীয়তা আমরা সকলেই জানি। একদিন ফ্রিজ নষ্ট হয়ে গেলে আমাদের অনেক অসুবিধায় পড়তে হয়, সেটা আমরা ভালোভাবে টের পাই। নানা রকম স্বাদের রান্না করা তরিতরকারি, সবজি, কোল্ড ড্রিঙ্কস, মাছ মাংস এক ফ্রিজে রাখার কারণে ফ্রিজ খুলে অনেক সময় গন্ধ হতে পারে। তবে যেন ভাবে তো আর ফ্রিজের যত্ন নেওয়া যায় না। ফ্রিজ পরিষ্কার করতে গেলেও সঠিক নিয়ম জানা জরুরি। আসুন আজকে আমরা ফ্রিজ পরিষ্কার করার কিছু সঠিক নিয়ম জেনে নেব। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমাদের চ্যানেলটিকে প্রথমবারের জন্য ভিজিট করছেন, প্লিজ সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটিকে। সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব লেখা বাটনটিকে টিপে তার পাশে যে বেল আইকনটি আছে সেটিকেও একবার প্রেস করে দেবেন আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত ফ্রিজ থেকে বরফ সরিয়ে ফেলুন। এর জন্য আপনাকে ফ্রিজের বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে নিতে হবে। ফ্রিজের বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করা থাকলে খুব সহজে ফ্রিজ থেকে বরফ গলে আলাদা হয়ে যাবে। আপনাকে আর কষ্ট করে বরফ তুলতে হবে না। আর আপনি যদি এই কাজটি না করে বরফ তুলতে যান জোর জবরদস্তি, তাহলে হয়তো ফ্রিজে কিছু স্ক্র্যাচও হয়ে যেতে পারে। তাই বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে আধা ঘন্টা রেখে দিন ফ্রিজটিকে, আপনার বরফ গলে যাবে। এরপরে ফ্রিজটিকে খালি করুন। ফ্রিজ থেকে সব জিনিসপত্র বের করে ফেলুন। এতে ফ্রিজ পরিষ্কার করা অনেক সহজ হয়ে যাবে। কাঁচা মাছ মাংস ফ্রিজ থেকে বের করে একটি বালতিতে ঢাকনা দিয়ে রেখে দিন। এতে বরফ সহজে গলবে না, খাবারটাও ভালো থাকবে। তারপরে ফ্রিজের ভেতর থেকে সেলফ বা তাকগুলো বের করে ফেলুন। ফ্রিজের ভেতরে তাক বা ড্রয়ারগুলো খুলে ফেলুন। এগুলো খুলে বাইরে রেখে দিন। এর পরবর্তীতে আপনি যেটি করবেন সেটি হচ্ছে ডিটারজেন্ট মেশানো জল দিয়ে ফ্রিজটিকে ধুতে হবে এবং এরপরে যে ফ্রিজের তাক এবং ড্রয়ারগুলো আছে সেইগুলো ডিটারজেন্ট মেশানো হালকা গরম জলে ভিজিয়ে রাখুন। কিছুক্ষণ পর স্পঞ্জ দিয়ে ভালো করে দাগগুলো ঘষে ঘষে ধুয়ে ফেলুন। এবার একটি শুকনো তোয়ালে দিয়ে ভালো করে মুছে নিন। শুকিয়ে গেলে এটি আবার ফ্রিজে ঢুকিয়ে দিতে পারবেন। এরপর হচ্ছে ফ্রিজের ভেতর পরিষ্কার করার পালা। প্রথমে একটি বোতলে ডিটারজেন্ট মেশানো জল দিয়ে ভরে নিন। এক্ষেত্রে আপনি যে কোনো লিকুইড ডিটারজেন্ট ইউজ করতে পারেন। এবার এটি ফ্রিজের ভেতরে স্প্রে করুন। স্প্রে করার পর খানিকক্ষণ ছেড়ে দিন, যাতে স্প্রে জলটি আপনার ময়লার উপর ভালোভাবে বসতে পারে এবং এটিকে নরম করে তুলতে পারে। তারপর একটি নরম স্পঞ্জ দিয়ে বা নরম কাপড় দিয়ে ভালোভাবে ঘষে নিন। আপনি একটি ব্রাশও ইউজ করতে পারেন ফ্রিজের রবারগুলো ও অন্যান্য কোনাগুলো ঘষে ঘষে পরিষ্কার করার জন্য। এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আপনি এই ডিটারজেন্টের বদলে সাদা ভিনিগারও মিশিয়ে নিতে পারেন। এক্ষেত্রে আপনাকে হাফ জল এবং হাফ ভিনিগার মিশিয়ে একটি সলিউশন বানিয়ে নিতে হবে। তা দিয়ে আপনি নোংরাগুলোকে পরিষ্কার করতে পারবেন। তাছাড়াও সপ্তাহে অন্তত একদিন স্পঞ্জে লেবুর রস এবং বেকিং সোডা লাগিয়ে ফ্রিজের ভিতর পরিষ্কার করতে পারেন। এতে ভেতরের ব্যাকটেরিয়া দূর হবে এবং গন্ধও হবে না। তাছাড়াও আপনি ইউজ করতে পারেন লবণ। 1 লিটার গরম জলে 5 টেবিল চামচ লবণ মিশিয়ে নিন। এই লবণ জল দিয়ে ফ্রিজের ভেতর পরিষ্কার করতে পারেন। এতেও আপনার ব্যাকটেরিয়া এবং গন্ধ দূর হবে। এইভাবে ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেলে তারপর একটি শুকনো কাপড় দিয়ে তা মুছে নিন, যাতে ভেতরে কোনো রকমের তরল পদার্থ লেগে না থাকে। ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেলে তাক ও ড্রয়ারগুলো সঠিক জায়গায় বসিয়ে দিন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যেন তাক আর ড্রয়ারগুলো শুকিয়ে যায়। ভেজা অবস্থায় এগুলি কখনোই ফ্রিজের ভিতর রাখবেন না। সর্বশেষে আপনি খাবার আবার ফ্রিজে তুলে রাখতে পারেন, তবে খাবারের প্রতিটা বাক্স, প্যাকেট, বোতল এগুলো কাপড় দিয়ে মুছে তারপরে ফ্রিজে রাখবেন। খেয়াল রাখবেন যাতে সবকটি শুকনো অবস্থাতে যেন ফ্রিজের ভেতর যায়। এরপর ফ্রিজ দীর্ঘদিন ভালো রাখতে গেলে কিছু টিপস আপনাদের জানা দরকার। আশা করি এগুলো আপনাদের অনেকটাই উপকারে আসবে। প্রথম কথা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করার পরে বিদ্যুৎ সংযোগ সঙ্গে সঙ্গে চালু করে দিতে ভুলবেন না। দেখে নেবেন সবকিছু ঠিকঠাক মতন সেটিংস আছে কিনা। ফ্রিজের গন্ধ দূর করার জন্য বেকিং সোডা মিশিয়ে কাপড়ে লাগিয়ে ফ্রিজটি মুছে ফেলতে পারেন। এতে ফ্রিজের গন্ধ থাকলে তা দূর হয়ে যাবে। এছাড়াও ফ্রিজ পরিষ্কার করার পর এক টুকরো লেবু রেখে দিতে পারেন। এতে ফ্রিজের গন্ধ দূর হবে এবং একটি ট্যাঞ্জি এবং ফ্রেশ গন্ধ আপনার ফ্রিজ থেকে আসবে। গরম খাবার কখনোই ফ্রিজে রাখবেন না। ঠান্ডা করে রুম টেম্পারেচার এলে তবেই ফ্রিজে রাখবেন। অনেক সময় দেখা যায় যে ফ্রিজের তাক বা র্যাকগুলোতে যেগুলো মেটালের, তাতে জং পড়ে যায় বা রাস্টিং পড়ে যায়। এই জিনিসকে দূর করার জন্য আপনি একটা কাজ করতে পারেন, ডাইনিং টেবিলের পুরোনো ম্যাট ফ্রিজের র্যাকে ব্যবহার করতে পারেন। এতে বাসনের দাগ বা খাবারের দাগ লেগে গেলে ফ্রিজের র্যাকে নোংরা হবে না। সবজি বাজার থেকে আনার পর তা অবশ্যই করে ধুয়ে শুকনো করে তারপরে ফ্রিজে স্টোর করুন। এতে সবজি অনেকদিন টাটকা থাকবে। ফ্রিজের উপর আমরা অনেক সময় দেখি যে অনেকেই কিছু ভারী জিনিস ফ্রিজের উপর রেখে দেন সাজানোর জন্য, কিন্তু ফ্রিজের উপর কোনো ভারী জিনিস রাখবেন না। এতে ফ্রিজের উপর চাপ পড়ে এবং ফ্রিজের ক্ষতি হয়। শাক পাতা ফ্রিজে রাখার সময় আঁটি খুলে রাখবেন। কাঁচা মরিচ রাখার আগে বোটা খুলে রাখুন, নয়তো এটি পচে যাবে। ফ্রিজ কখনোই দেওয়ালের সাথে লাগিয়ে রাখবেন না। দেওয়াল থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে ফ্রিজ রাখুন। অনেকদিন ধরে টক দই ফ্রিজে রাখলে ফ্রিজ থেকে একটা বিশ্রী গন্ধ নাকে লাগে। এই সমস্যা সমাধানের জন্য একটি ছোট বাটিতে করে অল্প চুন ভিজিয়ে ফ্রিজের ভিতর রেখে দিতে পারেন। তাতে আপনার এই টক দইয়ের যে গন্ধটি সেটি আর আসবে না। এছাড়াও এক টুকরো পাতিলেবু ফ্রিজের কোনায় রাখলে ফ্রিজ খোলার পরেই নাকে দুর্গন্ধ লাগবে না। অনেকের ফ্রিজে দেখা যায় যে বিকট গন্ধ হয়ে থাকে।
এই বিকট গন্ধ দূর করার জন্য এক টুকরো তুলোয় ভ্যানিলা এসেন্স লাগিয়ে তা ফ্রিজের মধ্যে রেখে দিন। দেখবেন ফ্রিজের যে পচা গন্ধ বা বিকট গন্ধ সেটি দূর হয়ে গেছে, উল্টে ফ্রিজের মধ্যে থেকে একটি সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, আশা করা যায় যে আপনাদের এই টিপসগুলি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং সোশ্যাল মিডিয়ায় এটিকে শেয়ার করবেন। কাইন্ডলি শেয়ার করবেন এবং প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর একটি ইন্সপিরেশন। আর শেষ করার আগে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, যারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা আমাদের চ্যানেলটিতে প্রথমবারের জন্য ভিজিট করছেন, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য ভিডিওর নিচে লাল রঙের বোতামটিকে টিপে পাশে যে বেল আইকনটি আছে সেটিকে একবার প্রেস করে দেবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন এখানেই শেষ করলাম। আবার দেখা হবে কিছু গুরুত্বপূর্ণ টিপস, কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।